রে আমি আর কিছু চাই না রে শুধু তোমার চরণ তোমার চরণ আমি ভেবেছিলাম আমার চিরদিন সুখে কেটে যাবে, রাজবংশে জন্মেছি, কোনোদিন কোনো কিছুর অভাব পাইনি। আমি ভেবেছিলাম আমার চিরদিন এমনি ভাবে সুখে কেটে যাবে, কিন্তু আমি জানতাম না প্রভু এত দ্রুত এত তাড়াতাড়ি অল্প বয়সে এইভাবে সামনে করে তোমার ঘাটে গিয়ে দাঁড়াতে হবে প্রভু। আমি কোনোদিন এটা চিন্তা করিনি, কিন্তু এখন এসে কি দেখলাম আমি যে সব হারিয়ে ফেলেছি। এখন দেখলাম আমি সব হারিয়ে ফেলেছি। ও প্রভু ওরে ভেবেছি আমার সমাধান যাবে, এখন
রাজবংশে রাজার ছেলে আজ এসে তোমার কাছে বৈষ্ণব বেশে দাঁড়িয়েছে। এখন যে আমি দাঁড়িয়েছি, আগামী দিন আমি কোথায় যাব আমি যে কিছুই জানি না, আমরা কেউ জানি না। আজ এখানে আছি, আগামী দিন আমরা কোথায় থাকবো, আদেও থাকবো কিনা কেউ জানি না। তাই কারণে আমার প্রভুর সম্মুখে করজোড়ে নিবেদন করে বলছো, প্রভু আমি যে কিছুই জানি না, তাই শুধু তোমার চরণ চাই, আমি শুধু তোমার চরণ চাই, আর কিছুই চাই না। কারণ আমি আজ হয়তো এখানে আছি, আমি আগামী দিন কোথায় থাকবো